হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণ হাওয়া ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি পাখিদের ব্লগ। আমাদের আজকের ব্লগে আছে আমাদের লুটিনো, কালারফুল, রেইনবো অনেক অনেক পাখি। আমাদের এই ব্লগগুলো যারা দেখছেন এবং কন্টিনিউ দেখে যাচ্ছেন তাদের জন্য আমার শুভ কামনা সবসময়। প্রকৃতি এবং পাখি দুটোরই আলাপন হয় গোপনে, নিঃশব্দে। ঝরে যাওয়া পাতার যে মুড়মুড়ে শব্দ এবং পাখির ঝিরিঝিরি চিরিচিরি গলার যে মধু মিশানোর ডাক, সবুজের অরণ্যে ঘুরে বেড়ানো পাখা মেলে সেই পাখির যে কলতান, মানুষের মন, মানুষের আবেগ সব কিছুকে চমৎকারভাবে জড়িয়ে রাখে একই বন্ধনে। পাখিকে ভালোবাসতে বাসতে পাখিদের সঙ্গে গোপন আলাপন আমারও হয়। সেটি হয় ওদেরকে ট্যাম্প করানোর মাঝে। যখন ওদেরকে আমি ডাকি, আয় আয় লুটিনো আমার কাছে আয়, আয় এলভিনো আমার কাছে আয়, ওরা আমার ডাক শুনে আমার দিকে ডাগর ডাগর চোখে তাকিয়ে থাকে। ওরা আমাকে উপলব্ধি করে আসলে আমি কি করছি, ওদেরকে ডাকছি, বলি তোরা একটু খা, একটু খেয়ে নে। এই যে ওদের সঙ্গে আমার একটা মনের অন্তরের একটা মিল, কোনো সুপার শপ থেকে কিনে নেওয়া যাবে না। যারা পাখিকে ভালোবাসেন আমার তাদের অনেক ভালো লাগে, যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদেরকে আমি অনেক ভালোবাসি। মাঝে মাঝে ছুটে যাই, কোথায় পাখি পাওয়া যাবে, কোথায় পাখি পেলে আমি কিনবো, কোথায় সুন্দর সুন্দর পাখির মেলা আছে, কোথায় গেলে পাখির ছবি তুলতে পারবো। এই যে পাখির প্রতি ভালোবাসা, এই যে আমার এলভিনো এবং লুটিনো চমৎকার একটি জুটি। এলভিনো এটি রেড আই, হোয়াইট কালার যে পাখিটি দেখতে পাচ্ছে এটি হচ্ছে আমার এলভিনো রেড আই। আর এর পাশে আছে লুটিনো, ও হচ্ছে পেস্ট কালারের ওপর একটি পাখি, ভীষণ চমৎকার। এই যে আমার চলে এসেছে আমার স্কাই ব্লু আর আমার ইয়েলো শ্যাডো। হ্যাঁ, এরাও হচ্ছে এলভিনো এবং লুটিনো। আমি আসলে পাখিগুলোকে একটু ক্রস করে রাখি, কারণ এলভিনো লুটিনোর মাঝখান থেকে যে বেবিটা আসবে সেই বেবিটা অনেক চমৎকার চমৎকার বেবি হয় ওদের। এবং পালকেরও একটি বিষয় থাকে, যখন আসলে ওদেরকে জুটি বানাই তখন আমি ওদের কালারগুলো একটু সেট করে দিই, কারণ ওদের বাচ্চাগুলো দুটো কালার থেকে একদম মিক্সড হয়ে আসে। তবে ভিউয়ার্স ভীষণ চমৎকার লাগে আসলে তখন ওদের দেখতে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্কাই এবং ইয়েলো শেডের যে পাখিগুলো, ওদের খাঁচাগুলো একটু চমৎকার করে গুছিয়ে দিয়েছি। সে খাঁচায় আসলে ওরা সারা দিন থাকবে, ওরা যেন বন্দি থেকেও যেন কখনো মনে না করতে পারে ওরা বন্দি আছে। আমি ওদেরকে অনেক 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 বেশি ভালোবাসি। তবে ভালোবাসি ওদেরকে ওরা যখন আমার সঙ্গে একটু গল্পে মেতে যায়, ওদেরকে ডাকি, ওরা আমার ডাক শোনে, ওরা আমার সঙ্গে চিচি করে কথা বলে। যেমন আমি কয়েকটি পাখির নামও দিয়েছি, তার মাঝখানে আমার অ্যারাবিয়ান হচ্ছে এখনকার ব্লগের সবচাইতে টপ লেভেলের একজন হয়ে গেছেন। তো আমার অ্যারাবিয়ান সেদিন আমার সঙ্গে এত পরিমাণ ঝগড়া করেছে ভিউয়ার্স, বোধহয় আপনারা দেখেছেন। এই যে বলতে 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 চলে এসেছে আমার অ্যারাবিয়ান। এই যে দেখতে পাচ্ছেন আমার হোয়াইট পাখিটি, এটি হচ্ছে আমার অ্যারাবিয়ান। ওর আমি নাম দিয়েছি কেন, কারণ ও একেবারেই ছবি তুলতে চায় না, একেবারেই ভিডিওতে আসতে চায় না। যখনই তাকে আমি গোপনে একটু দূর থেকে নিতে চাই তখনই পালিয়ে বেড়ায়। ওর পালিয়ে বেড়ার কারণে আমার মনে হয়েছে ও আসলে সম্ভবত একটু হুজুর প্রকৃতির। হ্যাঁ, ওর মাথায় টায়রা আছে এবং গলায় গলায় মালা আছে, দেখতেও পুরা একদম মানে মনে হয় যে জুব্বা পরে আছে, তাই ওর নাম দিয়েছে আমি, ওর নাম দিয়েছি আমি অ্যারাবিয়ান। এই যে আরও একটি স্কাই শেডো পাখি, ওদের দোলনায় কেন দিয়েছি, ওরা দোলনা ভীষণ পছন্দ করে এবং দোলনায় অনেক বেশি চড়তে পছন্দ করে। সো ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেলে পাখিদের ব্লগে যারা ছিলেন আছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।